চিন্তা করতেছি Gsxr এর পাশাপাশি এমন একটা 3 চাকাওয়ালা সিএনজি টাইপ বাইক বানাইতে হইব। সো এটাই হচ্ছে স্টারের, এটা রিকমেন্ডেড হচ্ছে সুজুকি Gsxr এর জন্য। সো এটা হচ্ছে প্যাসিফিক এন্টারপ্রাইজ, এখানে হিউজ হচ্ছে হেলমেটের কালেকশন পেয়ে যাবেন। এখন হচ্ছে ওইটা ড্রেন দিয়ে এটা দিব, তারপর কিছুদিন চালানোর পর পারফরমেন্সটা বুঝতে পারবো। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো রাইট নাও যাচ্ছিলাম হলো একটু 60 ফিটের দিকে, মাঝখানে বৃষ্টি এসে একটা মোটামুটি ভালো চুনা দিয়ে দিল। যদিও ভিজি নাই, যাত্রী ছাউনিতে বসেছিলাম, বাট আমি কালকে মাত্র বাইকটারে সুন্দর করে ওয়াশ করাইছি। আর আজকেই এই ভাই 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 ভিজায়েন না, আজকেই বেরোইলাম আর বৃষ্টিটা নামলো। সকাল থেকে দেখতেছি সুন্দর ওয়েদার, ওমা আমি বেরোইছি পরে বৃষ্টি, এটা কোনো কথা? আর এই সাইড ফাইড দিয়ে যখন গাড়িগুলো যাচ্ছে ভিজায় টিজায় একাকার অবস্থা করে দিয়ে যেতেছে। সো প্যারা নাই, আর বৃষ্টি না নামলেই হয়। আজকে শুক্রবার, আজকে ফ্রি আছি, আজকে কয়েকটা কাজ হাতে নিয়ে বের হয়েছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমার বাইকের মোবিলটা, আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। আসলে এটাকে মোবিল আমরা বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি, যদিও আমি বলি না, মাঝে মধ্যে তারপরও বের হয়ে যায়। মোবিল আসলে হচ্ছে একটা কোম্পানির নাম, বাইকের ইঞ্জিন অয়েলকে কখনোই মোবিল বলা যায় না। মোবিল হচ্ছে ইঞ্জিন অয়েল কোম্পানির নাম, কিন্তু আমরা বাংলাদেশের 80% মানুষই এটা জানি না। ইঞ্জিন অয়েল মানেই আমরা বুঝি মোবিল, কিন্তু আসলে না, এটার কে বলা হয় ইঞ্জিন অয়েল। এখন মোটামুটি অনেকে জানেন, তারপরেও বেশিরভাগ মানুষই জানেন না। তো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। আর অনেকেই কনফিউশনে থাকেন সুজুকির জন্য কোন ইঞ্জিন অয়েলটা বেটার হবে, যেহেতু সুজুকিতে 1300 মিলিলিটার ইঞ্জিন অয়েল দিতে হয়। এটা খুবই একটা প্যারা, কারণ সব ইঞ্জিন অয়েলই হচ্ছে 1 লিটারের হয়, বেশিরভাগ সবই 1 লিটারের। তো দেন দেখা গেছে সিনথেটিক একটা ইঞ্জিন অয়েল কিনতে গেলে এমনি সিনথেটিকের দাম 1300 থেকে 1400 টাকা হয়। তো দুইটা কিনতে হয়, বিশাল রকমের একটা চুনা, প্রায় 3000 টাকার কাছাকাছি একটা চুনা হয়ে যায়। তো একবার এই প্যারাটা নিলে দেখা গেছে আপনি 300 মিলি দিলে হচ্ছে আপনার অবশিষ্ট থাকে আরও 700 মিলি। তো এটা আপনি পরে দিতে পারবেন। তো একবার একটু প্যারা নিয়ে দুইটা কিনে ফেলতে পারলে ওই প্যারাটা আর হয় না। বাট সুজুকির রিকমেন্ডেড একটা ইঞ্জিন অয়েল আছে, যেটা হচ্ছে Gsxr, ওইটা হচ্ছে 1300 মিলি। ওটা অনলি সুজুকির জন্যই তৈরি করা হয়েছে, সুজুকির রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল। তো আমি আজকে ওই ইঞ্জিন, এদিক দিয়ে মনে বৃষ্টি হয় নাই, দেখছো এদিক দিয়ে রাস্তা সুন্দর, এদিক দিয়ে আকাশও পরিষ্কার, কি অদ্ভুত। ওদিক দিয়ে বৃষ্টি ফাটায় ফেলছে। তো যেটা বলছিলাম, সুজুকির রিকমেন্ডেড এই ইঞ্জিন অয়েলটা আমি আজকে বাইকে দিব। তো এটার পারফরমেন্স কেমন সেটা রাইড করার পর আসলে বুঝতে পারবো। আর এটা সব জায়গাতে পাওয়া যায় না, 60 ফিটে পেয়েছি, তাই এখন 60 ফিটে যাচ্ছি। ইঞ্জিন অয়েলটা নিব, তারপর বাইকে ঢালবো, দেন ওখান থেকে হচ্ছে আবার একটু যাত্রাবাড়ির দিকে যাব। যাত্রাবাড়িতে একটা কাজ আছে। এই হচ্ছে আজকে, পরবর্তীতে আর কি করব জানি না, আপাতত এইটুকুই জানি। এই হচ্ছে আজকে রুটিন। সো ফ্রাইডে যেহেতু, আর এখন হচ্ছে নামাজের সময়, রাস্তাঘাটে একদমই জ্যাম থাকবে না। তো কেউ আবার বললেন না ভাই নামাজের সময় আপনি নামাজ না পড়ে কেন যাইতেছেন। আসলে ভাই আমি তো মুসলিম ধর্মের না, সেটা আমার পেজের ফলোয়ার যারা আছেন অনেকেই জানেন, আবার হয়তো অনেকেই জানেন না। আমি হিন্দু ধর্মের, সো নামাজটা আমার জন্য না। রাস্তাঘাট হচ্ছে একদমই ফাঁকা, সামনে হচ্ছে বিজয় সরণি সিগন্যাল। বিজয় সরণিতে জ্যাম থাকলে এখান থেকেই জ্যামটা লেগে থাকে, বোঝা যায়। বাট কোনো জ্যাম নাই, খেয়াল করলে বুঝতে পারবেন, একদমই ফাঁকা সামনে। আর আমি তো ঢুকে যাব ডান দিক দিয়ে, কোনো জ্যাম নাই। ঢাকা সিটিটা যে প্রতিদিন কেন এরকম থাকে না, আসলে ঢাকা সিটিটা
একদমই ছোট, মানে খুব বেশি বড় কিন্তু শহর না। জ্যামের কারণে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক টাইম লেগে যায়, তার কারণে মনে হয় অনেক বড়। আসলে খুব বড় কোনো শহর ঢাকা সিটি না। সো 60 ফিটে চলে আসছি। এই রাস্তাটা হলো নামাজের জন্য বন্ধ ছিল, এখন নামাজ শেষ তাই এখন ঢুকলাম। এই যে সেই শপ। হ্যাঁ, নামো। আসসালামু আলাইকুম। ইয়েটা আছে, এই কি বলে, এক্সটারের 1300 মিলির যে সিনথেটিক ইঞ্জিন অয়েলটা। হ্যাঁ হ্যাঁ, 1040। সো এটা হচ্ছে প্যাসিফিক এন্টারপ্রাইজ। এখানে হিউজ হচ্ছে হেলমেটের কালেকশন পেয়ে যাবেন। আর ওনাদের এখানে হচ্ছে মানে আপনারা অথরাইজড সব ইঞ্জিন অয়েলগুলো পাবেন। মোটুল, ইয়ামা, লুব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 মিলি। সো এটাই হচ্ছে এক্সটারের। এটা রিকমেন্ডেড হচ্ছে সুজুকি Gsxr এর জন্য। আর এটা হচ্ছে 1300 মিলিলিটার, তাই আপনার দুইটা মোবাইল কেনার প্যারাটাও থাকে না। বাকি কথা হচ্ছে আমি ড্রেন দিতে দিতে আপনাদেরকে বলছি। এটা আমি ফার্স্ট টাইমের জন্য দিব, তারপর এটার পারফরমেন্স কেমন পাচ্ছে সেটা পরে জানাতে পারবো। সো 60 ফিটের একটা লোকাল গ্যারেজে নিয়ে আসলাম ওইটা ড্রেন দেওয়ার জন্য। আমার ইন্ডিকেটর বারবার খালি খুলে যায়। এখন হচ্ছে ওইটা ড্রেন দিয়ে এটা দিব, তারপর কিছুদিন চালানোর পর পারফরমেন্সটা বুঝতে পারবো। কিট খোলা লাগবে। এর আগে আমি যেহেতু এটার মধ্যে ইঞ্জিন অয়েল দেই নাই, নতুন বাইক, সো জানি না এটা নাকি কিট খুলতে হয়। আমার তো মনে হয় কিট খোলা ছাড়া হওয়ার কথা, কোনো বাইকেই তো কিট খোলা লাগে না। বাইকটার হচ্ছে কালকে মাত্র ওয়াশ করছি, আর আজকে 5 মিনিটের বৃষ্টিতে অবস্থা খুব খারাপ, আবার ওয়াশ করতে হবে। চিন্তা করতেছি Gsxr-এর পাশাপাশি এমন একটা 3 চাকাওয়ালা সিএনজি টাইপ বাইক বানাইতে হইব। এটা মেবি এই ভাই স্কুটার এরকম বানায় নিছে। জিনিসটা খুবই ইউনিক। ঢাকা শহরে প্রায় এখন এরকম বাইক দেখা যায়। হ্যাঁ, এটা স্কুটারই। স্কুটারকে হলো সিএনজি বানানো হয়েছে। যেহেতু পিছনে মহিলা মানুষ আছে তাই আর বেশি ভিডিও করলাম না। ঢাকা শহরের গলিতে গলিতে এরকম বাইক দেখা যায় এখন, 3 চাকাওয়ালা বাইক। জিনিসটা যদিও সেফ, মানে যদিও খুব সেফ, কিন্তু এটাকে বাইক বলা চলে না। সো আমার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া শেষ, এখন যেতে হবে যাত্রাবাড়ির দিকে। A few moments later. তো মোটামুটি আজকের মতো সব কাজ শেষ করে এখন অলরেডি আমি আমার বাসার কাছাকাছি চলে আসছি। যাত্রাবাড়ির ওদিকে একটু টুকটাক জ্যাম ছিল, অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেরকম জ্যাম থাকে ওরকম না, তবে শুক্রবারের হিসাবে একটু এই দিকটাতে জ্যাম ছিল। গুলিস্তানের ওই দিকটাতে আসলে সব সময় একটু জ্যাম থাকে, তো ওই দিকটাতে একটু প্যারা খাইতে হয়েছে।
তো এখন অলমোস্ট সব কাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সামনে থেকে হলো আমার বাইরে একটা রোড আছে, ওই রোড দিয়ে বাসার দিকে ঢুকে যাব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই।